খিচুড়ি রান্নাটা আমার সার্থক হলো। দেখো কিভাবে হুড়মুড়িয়ে বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ, মানে কি আনন্দ যে লাগছে, মানে কি বলবো, মানে একটু হাঁপ ছেড়ে বাঁচলাম যাকে আর কি বলে। আর দেখো আর খিচুড়িটা একদম টাইম মতো হয়ে যাচ্ছে, আহা। আর এখন গোপাল সোনায় দিয়ে দেবো খিচুড়ি ভোগ, আর বর আর আমি এটাই আবার সেবা নেব গোপাল সোনার সেবার পরে। তা চলো বৃষ্টির ব্লগটা শেয়ার করলাম এতটুকুই। প্রথম এবছরের বৃষ্টি পেলাম আমরা কলকাতাতে, বুঝতে পারছো তো। তোমরা কি পেয়েছো একটু জানাবে, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা। তোমরা যে যেখানে থাকো একটু কমেন্ট করবে, জানি কমেন্ট করবে না তবুও বললাম। তা দেখো কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে আর কিভাবে ঝরঝরিয়ে বৃষ্টি পড়ছে। তা চলো, গুড নাইট, টাটা।